কি ভয় পেয়ে গেলেন? ফেস অফ ওয়াইল্ড চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। আজকে যে ফ্যাক্টসে নিয়ে আলোচনা করছি, জাপানের আত্মঘাতী বন আওকিগাহারা ফরেস্ট। ফুজি পর্বতের পাদদেশে ঘন সবুজ এই বন দেখতে যেমন সুন্দর, ভেতরে তেমনই এক ভয়ঙ্কর ইতিহাস লুকিয়ে আছে। এখানে প্রতি বছর অসংখ্য মানুষ আত্মহত্যা করতে আসে। স্থানীয়রা বলেন, বনটি এতটাই নীরব, গাছের ঘনত্বে শব্দ হারিয়ে যায়, কম্পাস কাজ করে না, মোবাইলের সিগন্যাল থাকে না, পথ হারানো খুবই সহজ।